হাই বন্ধুরা, এই সেই পলাশ গাছ দেখুন কি সুন্দর ছেলেরা খেলা করছে। বাহ, ভারী সুন্দর। বাহ, চলো। বাহ, বাচ্চাদের ফুর্তির জন্য পার্কে যেতে হয় না আমাদের। এই সেই পলাশ গাছ দেখাচ্ছি আজকে ভালোভাবে। বাহ, এই যে পলাশের পাতা। দেখাচ্ছি আমি পুরো গাছটা। এই যে পুরোটাই পড়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পুরো গাছটা বেঁচে রয়েছে, কোনো অসুবিধা নেই। বাহ, হাই বন্ধুরা, রাখছি।